সর্দি কাশি জ্বরে ভুগছেন? প্রত্যেক ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমরা ঘরে ঘরেই দেখতে পাই সর্দি কাশি ও জ্বরের সমস্যা। তখন আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। চিন্তার কোনো কারণ নেই। হাতের সামনে কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ এবং বায়োকেমিক ওষুধ রেখে দিলেই কিছুটা সমস্যার সমাধান আপনারা নিজেরাই করতে পারবেন। তারপরেও যদি না কমে, তখন একজন বিশিষ্ট চিকিৎসকের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। সেরকম কয়েকটি ওষুধ হলো অ্যাকোনাইট 200 1 ফোঁটা জলে মিশিয়ে 2 ভাগ করে সকালে ও বিকালে একদিন খাওয়াবেন। তাহলেই দেখবেন নাক দিয়ে জল পড়া অনেকটা কমে গেছে। যদি আপনাদের কাশি থাকে তাহলে ব্রায়োনিয়া 30 1 ফোঁটা করে 3 ঘন্টা পর পর জলে মিশিয়ে খাওয়াবেন। যদি জ্বর থাকে তাহলে ফেরামফস 6X, এটি একটি বায়োকেমিক ওষুধ। এটি যে কোনো জ্বরের জন্য খুবই উপকারী। দিনে 3 থেকে 4 বার 4টি করে ট্যাবলেট একটু উষ্ণ গরম জলের সাথে খেলেই উপকার পাবেন।